প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি আলোচনা করব ফ্লুভিয়াল জিওমরফোলজি এর ফ্ল্যাট ফ্রিকোয়েন্সি অ্যানালিসিস ফ্রম হাইড্রোগ্রাফস। তোমরা তো অ্যানুয়াল হাইড্রোগ্রাফ এবং ইউনিট হাইড্রোগ্রাফ শিখেছো। সেই বিষয়টি থেকে এটি একটু আলাদা। প্রথমে আমাদের একটু এই কাজটি করার ক্ষেত্রে অ্যানুয়াল হাইড্রোগ্রাফের কনসেপ্ট থাকা প্রয়োজন। সেজন্য প্রয়োজনে তোমরা আগের পুরনো কাজগুলি দেখে নিতে পারো। এই সংক্রান্ত ভিডিও রয়েছে, তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারো অ্যানুয়াল হাইড্রোগ্রাফ কি। এবার আমরা দেখব কিভাবে ফ্ল্যাট ফ্রিকোয়েন্সি অ্যানালিসিস করবো হাইড্রোগ্রাফ থেকে। এটা করতে গেলে অন্তত 15 থেকে 100 বছরের হাইড্রোগ্রাফের ডেটা নিতে হবে, অর্থাৎ কোনো একটি নদীর ডিসচার্জের ডেটা নিতে হবে 15 থেকে 100 বছরের। সেটা দিয়ে হাইড্রোগ্রাফ আঁকতে হবে। কাজটি যথেষ্টই কঠিন, অর্থাৎ তোমাকে 100 বছরের হাইড্রোগ্রাফ যদি আঁকতে হয় পরীক্ষার জন্য, সেটা খুবই কঠিন কাজ। এক্সেলে হয়তো কাজটি করা যেতে পারে খুব সহজে, কিন্তু এক্সামে তোমাকে এক্ষেত্রে কি করবে, হাইয়েস্ট ফ্রিকোয়েন্সি অর্থাৎ প্রত্যেক ইয়ারের হাইয়েস্ট ডিসচার্জের ডেটা দেওয়া থাকবে। এবার কিভাবে আমরা এই হাইয়েস্ট ডিসচার্জের ডেটা বের করি সেটা একটু বলবো, যদিও এক্সামে তোমাকে দেওয়া থাকবে, তবুও কনসেপ্টটি থাকা প্রয়োজন। ধরো আমরা এখানে দুটো হাইড্রোগ্রাফ দেখতে পাচ্ছি। এই যে দুটো হাইড্রোগ্রাফ দেখতে পাচ্ছি, প্রথম যে হাইড্রোগ্রাফটা, এটার ক্ষেত্রে দেখো আমরা এখানে লিখেছি অ্যানুয়াল ম্যাক্সিমাম সিরিজ, অর্থাৎ এটার ক্ষেত্রে দেখো টোটাল যে ডিসচার্জগুলিকে আমরা প্লট করেছি 12 মাসের, তার মধ্যে সব থেকে বেশি পেয়েছি জুলাই মাসে। তাহলে এই জুলাই মাসের ডিসচার্জটিকে আমরা, ধরো এটা 1991 সালের ডেটা, তাহলে 1991 সালে এই 201 ডিসচার্জটা, এটা আমরা জুলাই মাসের ডেটাটাকেই আমরা কনসিডার করব। এইভাবে 1991 সালের বসালাম, 1992 সালের বসালাম, 1993 সালের, অর্থাৎ ম্যাক্সিমাম যে ডিসচার্জটা সেটাকে আমরা সিলেক্ট করলাম অ্যানুয়াল হাইড্রোগ্রাফ থেকে। এইভাবে তোমাকে ডেটা দেওয়া হতে পারে। আর একটা হয় পার্শিয়াল ডিউরেশন সিরিজ। এটা কি, তোমাকে একটা থ্রেশহোল্ড বা তোমাকে কোনো একটা ডেঞ্জার লেভেল বলে দেওয়া হবে, যার উপর ডিসচার্জ হলে ফ্লাড হওয়ার সম্ভাবনা থাকে। ধরো এখানে 100 বলেছে ডেঞ্জার লেভেল বা থ্রেশহোল্ড লিমিট। এর উপরেই যখন ডিসচার্জ হবে, সেই ডিসচার্জের প্রত্যেকটিকে নিতে হবে। ধরো এটা 1991 সালের ডেটা, সেক্ষেত্রে এখানে আমরা 3টে মান পেয়েছি। এই 3টে মানের একটা হলো 115, একটা 118, আর একটা হলো 101। এই 3টে মানকেই আমরা 1991 সালে নেব। আবার 1992 সালে গিয়ে দেখা গেলো একটাই পেলাম। 1993 হয়তো একটাও ডেঞ্জার লেভেলের উপর ওঠেনি, তাহলে সেখানে কোনো মান থাকবে না। এইভাবে প্রত্যেকটা ইয়ারের এগেনস্টে কোথাও বেশি হবে, কোথাও কম হবে। এই ধরনের যদি ডেটা আমরা সিলেক্ট করি, তাকে বলে পার্শিয়াল ডিউরেশন সিরিজ। এই পার্শিয়াল ডিউরেশন সিরিজে তার মানে দেখা যাচ্ছে যতগুলি ইয়ার, ডেটার সংখ্যা কিন্তু তার থেকে বেশি হবে বা কমও হতে পারে। কিন্তু এমনও হতে পারে যে এইভাবে আমরা ডেটা কোথাও কোনো ইয়ারে বেশি পাচ্ছি, কোনো ইয়ারে কম পাচ্ছি, অথচ দেখা গেল যে ইয়ারের সংখ্যা এবং ডেটা পয়েন্টের সংখ্যা সেম হলো, তখন আমরা তাকে বলি অ্যানুয়াল এক্সিডেন্স সিরিজ। অর্থাৎ পার্শিয়াল ডিউরেশন সিরিজেরই আর একটা ভাগ হলো অ্যানুয়াল এক্সিডেন্স সিরিজ। যাই হোক, যেভাবেই হোক, তোমার প্রত্যেকটা ইয়ারের এগেনস্টে ডিসচার্জের ডেটা দেওয়া থাকবে। তোমাদের সিলেবাসের তথ্য অনুযায়ী হয়তো তোমাদেরকে প্রত্যেকটা ইয়ারের এগেনস্টে একটাই ডেটা দেওয়া থাকবে, একটা হাইয়েস্ট ডেটা। সেক্ষেত্রে একটা থাকতে পারে, আবার কোনো কোনো জায়গায় কোনো ইয়ারে দুটোও থাকতে পারে। তোমরা ধরে নাও একটাই থাকবে এবং একটা থ্রেশহোল্ড লিমিট বা ডেঞ্জার লিমিট বলা থাকবে। সেক্ষেত্রে আমরা কিভাবে কাজ করব দেখি। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা কোশ্চেন রয়েছে। প্রথম বলেছে construct hydrograph and bring out frequency of flood of different magnitude. Danger level is 12,000. What is the probability that 12,000 cumex will be exceeded at least once in the next 10 years? এক্ষেত্রে আমাদের কি করতে হবে, ইয়ারগুলো আমরা বসালাম। ইয়ারের এগেনস্টে ম্যাক্সিমাম ডিসচার্জ অফ টেকরা রিভার মহারাষ্ট্রের এর একটা ডেটা এখানে আমি রিপ্রেজেন্ট করেছি। এই এখানে 15 বছরের ডেটা আমি দিয়েছি, 2002-03 থেকে 2016-17। এবার এই ডেটাগুলির বেসিসে আমরা কিভাবে কাজ করব। প্রথম আমরা একটা টেবিল বানাবো, কিন্তু তার আগে জেনে নেব কয়েকটি কনসেপ্ট সম্পর্কে। রিটার্ন পিরিয়ড বলতে কত
বছর পর পর ওই সেম ডিসচার্জ আবার ফিরে ফিরে হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটিকে বলে রিটার্ন পিরিয়ড। এটি বের করার জন্য তিনটি মেথড রয়েছে, একটা ক্যালিফোর্নিয়া মেথড, একটা ওয়েবলস মেথড, একটা হেজেন্স ফর্মুলা। এখানে দেখো এই যে এন বাই এম, এন বলতে এখানে টোটাল কতগুলো ইয়ার, অর্থাৎ আমরা এখানে কত পেয়েছি 15, আর এম হচ্ছে র্যাঙ্ক, র্যাঙ্ক বলতে ডিসচার্জগুলিকে আমাদের বড় থেকে ছোট সাজিয়ে নিতে হবে, নেওয়ার পর প্রত্যেকটা ইয়ারের ডিসচার্জের এগেনস্টে আমরা একটা র্যাঙ্ক পাবো, সেই র্যাঙ্কটিকে আমরা এখানে বসাবো। র্যাঙ্ককে আমরা এম বলেছি, আর এন হচ্ছে টোটাল নাম্বার অফ ডেটা। তারপর এই তিনটে ফর্মুলার ক্ষেত্রে আমরা কোনটাকে সিলেক্ট করব, যেহেতু আমরা আগের কোশ্চেনে দেখলাম কিছুই বলা নেই, তাহলে ক্যালিফোর্নিয়া মেথড আমরা মেনশন করতে পারি কোশ্চেনে, যদি তোমাকে কিছু বলা না থাকে, কারণ এটা অনেক সহজ হবে। আর যদি কোশ্চেনে কোনো মেথড বলে দিয়ে থাকে তাহলে তোমার সেই মেথডের রিটার্ন পিরিয়ড বের করতে হবে। এবার চলে আসি এক্সিডেড প্রবাবিলিটি কিভাবে বের করা যায়। দেখো এক্সিডেড প্রবাবিলিটির ফর্মুলা হচ্ছে 1/t × 100। তো এখানে 1/t অর্থাৎ এই যে টিটা, টি কোথা থেকে পেলাম আমরা, টি আগে এইখান থেকে যে ভ্যালুগুলি পাচ্ছি সেটাকে আমরা টি বলছি। এই মেথডে করলেও টি পাবো, এটা করলেও টি পাবো, এটা করলেও টি পাবো। এখন এই যে টি এখানে আমরা 2 ধরো আমরা টি এর মান 2 পেয়েছি, তাহলে আমাদের এক্সিডেড প্রবাবিলিটি হবে 50%। এবার আমরা টেবিলে চলে আসব। দেখো টেবিলে আমরা প্রথম কি রেখেছি, ইয়ার, ইয়ারের পর ম্যাক্সিমাম ডিসচার্জ যেটা দেওয়া আছে ডেটাতে সেটা বসিয়েছি, তারপর ডিসচার্জ ইন ডিসেন্ডিং অর্ডার অর্থাৎ বড় থেকে ছোট সাজিয়ে দিয়েছি। তারপর বড় এখানে সব থেকে বড় ছিল 2012-13, সেটাকে করেছি। তারপর 2006-07 ডেটা এটাকে সাজিয়েছি, এইভাবে আমরা বড় থেকে ছোট সাজিয়েছি। এবার র্যাঙ্ক বসিয়েছি, 1 2 3 4 করে র্যাঙ্ক বসিয়েছি। এবার দেখো 13 আর 14 র্যাঙ্কটা সমান হয়েছে, তাই 13 এবং 14কে আমরা কি করলাম, 13 আর 14 ভ্যালু যেহেতু সমান, তাই 13 এবং 14 র্যাঙ্ককে আমরা যোগ করেছি, তাহলে 27 পেয়েছি। তাকে 2 দিয়ে ভাগ দিলে আমরা কত পাই, 13.5। তাহলে দুটোতেই আমরা 13.5 করে এখানে বসিয়েছি। যদি 13 14 15 তিনটেই একই মান থাকতো, তাহলে 13 যোগ 14 যোগ 15 করতাম, তাকে যেহেতু তিনটে ইয়ার 3 দিয়ে ভাগ দিয়ে যা হতো 3 দিয়ে বসিয়ে দিতাম। এবার দেখো এখানে কত পাচ্ছি, 15, মানে 13 14 তাহলে এখানে স্কিপ হয়ে গেল, এটা কত 15। এবার রিটার্ন পিরিয়ড, রিটার্ন পিরিয়ডের ফর্মুলা আগে আমরা দেখেছি, এটা ক্যালিফোর্নিয়া মেথডে করেছি, n/m। তোমরা এটা মেনশন করে দিতে পারো নিচে নোট দিয়ে যে ক্যালিফোর্নিয়া মেথড, বা এই টেবিলের উপরে এখানে লিখে দিতে পারো ক্যালিফোর্নিয়া মেথড, বা ওয়েবলস মেথড হলে সেটা লিখতে পারো, যে মেথডে করবে সেটা লিখবে। এবার n হলো এখানে টোটাল নাম্বার কত, 15। m কত, m হলো এখানে 1, তাহলে 15/1 করলে 15 হয়, 15/2 করলে 7.5 হয়, 15/3 করলে 5 হয়। এইভাবে প্রত্যেকটাকে 15 দিয়ে র্যাঙ্কগুলি দিয়ে ভাগ দিয়েছি, এটা দুটোই যেহেতু 13.5 দিয়ে ভাগ দিয়েছি, একই মান পেয়েছি। এবার এক্সিডেন্স প্রবাবিলিটি কি, 1/t × 100, তাহলে 1/t 1/15 × 100 করলে এটা পাচ্ছি, 1/7.5 × 100 করলে এটা পাচ্ছি। এইভাবে আমরা এক্সিডেন্স প্রবাবিলিটি বার করেছি। এবং দেখবে এটা লাস্টেরটা গিয়ে 100% হবে, কেন, কারণ এটা সব থেকে কম ডিসচার্জ। এই ডিসচার্জ তো আসার প্রবাবিলিটি, মানে এটা প্রত্যেক বছর আসবেই, এটা স্বাভাবিক, তার থেকে বেশিও হতে পারে। এবার কতটা বেশি হতে পারে, সবচেয়ে ম্যাক্সিমামটা 6% বা 7% আসার চান্স রয়েছে। এইভাবে করে আমরা এটা বার করেছি। এবার দেখো আমরা কিভাবে ড্রয়িং করব। ড্রয়িংয়ের ক্ষেত্রে আমাদেরকে প্রত্যেকটা ইয়ারের এগেনস্টে প্লটিং করতে হবে। তো আমরা প্রত্যেক ইয়ারের এগেনস্টে আমরা ওই ডেটাগুলিকে প্লট করেছি, যে ম্যাক্সিমাম ডেটাগুলি দেওয়া আছে সেটাকে প্লট করে দিয়েছি। এবার একটু বলে রাখি, যদি আমরা পার্শিয়াল ডেটা সিরিজ দেওয়া থাকে, তাহলে সেক্ষেত্রে ধরো 2002-3 আমরা একটা পেয়েছি, 3-4 একটা পেয়েছি, ওই ক্ষেত্রে কিন্তু ধরো 2002-3 তোমার 3টে ডেটা আছে, তাহলে তুমি ওখানে 3 সেন্টিমিটারে নিয়েই 2002-3 লিখবে। সেখানে তার হয়তো জুলাই আছে, জুন আছে, আগস্ট আছে, তাহলে জুন জুলাই আগস্ট নিচে লিখবে 2002-3, তিনটেই এখানে প্লট করবে। তারপরেরটা হয়তো একটা আছে, একটা রাখবে, তারপরেরটা হয়তো একটাও নেই, সেক্ষেত্রে 0, মানে কিছু আসছে না, সেটা রাখার দরকার নেই। এইভাবে করে তোমরা কন্টিনিউ এটা ড্রয়িং করবে। করার পর ডেঞ্জার লেভেলটিকে এখানে প্লট করো।
ডেঞ্জার লেভেল 12,000 কিউমেক আছে, 12,000 যেখানে হয় সেই সোজা একটা লাইন টেনে দাও, যেহেতু সব ইয়ারের ক্ষেত্রেই এটাই ডেঞ্জার পয়েন্ট। এবার আমাদের দেখতে হবে, এবার আমরা মেন কাজে আসবো, কিভাবে আমরা বুঝবো যে ফ্লাড ফ্রিকোয়েন্সি কতটা ফ্লাড হয়েছে। এবার আমরা ফ্লাড ফ্রিকোয়েন্সি কিভাবে বুঝবো, ডেঞ্জার লেভেলের উপর আমরা কটা রয়েছে সেটা গুনবো, 1 2 3 4 5 6 7 8 9 10 11টা, মোট কটা পেলাম 11টা। তাহলে এই 11টা ইয়ার অর্থাৎ 15 বছরের মধ্যে আমরা 11টা বছর পাচ্ছি, সেটাকে আমরা লিখবো এখানে নাম্বার অফ টাইমস ফ্লো এক্সিডেড 12,000 কিউমেক ইন 15 ইয়ার্স ইকুয়াল টু 11। এবার অ্যাভারেজ রেকারেন্স ইন্টারভ্যাল রিটার্ন পিরিয়ড ইকুয়াল টু n বাই t মাইনাস 1। তাহলে এখানে n হলো আমাদের 15, তাহলে 15 বাই 11, t বলতে এখানে কতগুলো ফ্রিকোয়েন্সি পেয়েছি, 11 পেয়েছি, মাইনাস 1 সমান কত, 1.5 ইয়ার্স সমান 2 ইয়ার্স। এটা অ্যাপ্রক্স করেছি 2 ইয়ার্স, তুমি 1.5 ইয়ার্সও রাখতে পারো। তাহলে অ্যাভারেজ রেকারেন্স ইন্টারভ্যাল হবে বা রিটার্ন পিরিয়ড হবে 2 ইয়ার্স, অর্থাৎ প্রতি 2 বছর পর পর আমরা দেখব যে 1200 কিউমেকের বেশি আমাদের ডিসচার্জ হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে প্রতি 2 বছর পর পরই কিন্তু ফ্লাড হওয়ার সম্ভাবনা রয়েছে। রিটার্ন পিরিয়ড 2 ইয়ার্স বা 1.5 বছর পর পর, এটা যদি এটাই ধরে রাখি 1.5 বছর পর পর রিটার্ন পিরিয়ড আমরা দেখছি বন্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার এক্সিডেড প্রবাবিলিটি, এটা কিভাবে করতে হয়, এক্সিডেড প্রবাবিলিটি আমরা সাধারণত বার করি 1/t ইন্টু 100 দিয়ে, যেটা আগে টেবিলে দেখেছি। তাহলে 1/t করলে এখানে 1/1.5 বা 1/2 এরকম হবে, ইন্টু 100 করলে 1/2 ইন্টু 100 করলে 50% হয়, তাহলে এক্সিডেড প্রবাবিলিটি হবে 50%। কিন্তু আমাকে কোশ্চেনে দেওয়া রয়েছে যে আগামী 10 বছরে কতটা হওয়ার প্রবাবিলিটি রয়েছে। সেই ক্ষেত্রে আমাদের নিয়ম হলো, আমরা এখন আমরা দেখতে পাচ্ছি এখানে এক্সিডেড প্রবাবিলিটির ফর্মুলা 1 - 1/r⁴ কারণ আমাকে এখানে কোশ্চেনে বলা ছিল আগামী 10 বছরে বন্যার প্রবাবিলিটি কতটা। তাহলে এই ক্ষেত্রে আর থেকে আমরা পাচ্ছি, এখানে এই যে 11 পেলাম, এটাকে আমরা আর ধরে নিয়েছি, বা এটাকে টিও লেখা যেতে পারতো, যেহেতু এখানে টি দিয়ে এই ফর্মুলাটা লিখেছে। তাহলে এখানে এটা কত, 11, তাহলে 1 - 1/11⁻10 পুরোটার উপর টু দি পাওয়ার। তাহলে এটা করার পর আমরা পেয়েছি 0.6145 ইন্টু 100, তাহলে 61.45% প্রবাবিলিটি, এক্সিডেড প্রবাবিলিটি রয়েছে। এটা যদি আগামী 15 বছরে কত এটা বলতো, তাহলে এখানে টু দি পাওয়ার 15 হতো। তাহলে এই ফর্মুলায় শুধু মাথায় রাখতে হবে, এখানে আমাকে দেখে নিতে হবে যে গ্রাফ থেকে মোট কটা ফ্লাড ইয়ার পেয়েছি, ডেঞ্জার লেভেলের উপর কটা ইয়ার রয়েছে সেটাকে বসাবো, আর এটা কত বছরের চেয়েছে সেটাকে বসাবো। আশা করি তোমরা সকলে এটা বুঝতে পারলে। এখন তোমরা হাইড্রোগ্রাফ থেকে এটা করতে পারবে এবং জেনে নেবে কলেজ থেকে, যদি তোমাদেরকে বলা হয় যে হাইড্রোগ্রাফ থেকে ফ্লাড ফ্রিকোয়েন্সি বার করতে, সরাসরি এরকম একটা ডায়াগ্রাম করে তোমরা এই ক্যালকুলেশনটুকু করতে পারো। আর যদি বলা হয় যে পুরোটাই তোমাকে ক্যালকুলেশন করতে হবে, তাহলে এইভাবে টেবিল করে নিয়ে তোমরা ক্যালকুলেশন করতে পারো, অর্থাৎ স্ট্যাটিস্টিক্যাল মেথড ইউজ করে তারপর ফাইনালি এবার এটা করতে পারো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।